ଆମର ସୁବ୍ରାଂଶୁ ବାବୁ ଏବଂ ଶ୍ରୀଧର ବାବୁ আপনারা ସମସ୍ତେ ଅଛନ୍ତି, ସମସ୍ତଙ୍କୁ ହୃଦୟ ଭରା ଅର୍ପଣ ଏବଂ ଅଭିନନ୍ଦନ ଜଣାଉଛି। ଗୋଟେ ସୁନ୍ଦର ପୃଥିବୀ ତାର ପରିକଳ୍ପନା ଆମକୁ କରିବା ପାଇଁ ପଡ଼ିବ। ଆମେ ପୁଣି ଶୁଣିବା ଚିଲିକାର ଅସଂଖ୍ୟ ପକ୍ଷୀଙ୍କର କାକଳି, ଶିମିଳିପାଳର ଅସୀମ ସୌନ୍ଦର୍ଯ୍ୟ, ଭିତରକନିକାର ମଗଗହଳ ଏବଂ ମଉଳା କୁମ୍ଭୀର, ଭାରତର ଯେତେ ସମୁଦ୍ର ବେଳା ଅଛି, ଯେତେ ନଦ ନଦୀ ଅଛି, ଯେତେ ଅଭୟାରଣ୍ୟ ଅଛି, ଜାତୀୟ ଉଦ୍ୟାନ ଅଛି, ଏ ସବୁଠି ପୁଣି ଗୋଟେ କଳର ଗୋଟେ କାକଳି ପୁଣି ମଣିଷ ଭିତରକୁ ଆସୁ। କାରଣ ପୃଥିବୀଟା କ୍ରମେ କ୍ରମେ ନିସ୍ତବ୍ଧ ହେଇ ଆସୁଛି। এই নিস্তব্ধ ভিতরে আম ভিতরে কিছু ভরসা আছে পৃথিবী পাই, যে আগামী পাই কিছু মଣିষ আসবে যে রক্ত পিপাসু হয়ে অর্থ পথরে নগড়ে, আগামী বংশধর যে পৃথিবীকে আসবে, আগামী শিশু করবে। ভারতের সমস্ত নদ নদী, ভারতের হিমালয়, গ্রিনল্যান্ড সবু তো বরফ তরଳି তরଳି আসুଛି। জলবায়ুর পরিবর্তন আসি সাত ভায়া সমুদ্র ভিতরে চালি যাଉଛି। এই পৃথিবী আହୁରି সুন্দর হব, কবি আହୁରି কবিতা লেখিব, আହୁରି হরিণ, বাঘ, সিংহ, অসংখ্য জীবজন্তু এই পৃথিবীকে আসবে। সেমানে পৃথিবীর এই পৃথিবীকে আହୁରି সৌন্দর্যময় করিবে। যে কবিতা লেখুলে মহাকবি কালিদাস হুঁতু, শ্রেয়স হুঁতু কিংবা নন্দকিশোর হুঁতু, যে প্রকৃতি কি নেই অসংখ্য কবিতা লেখুলে, প্রকৃতি সহিত সে কেবে অলগা হউনথিলে, সাকার হয়ে যাউথিলে। আমি বেলে বেলে ভাবুছু যে পরিবেশ নেই আমার কোন আছে। চড়েই সিনা আসলে গছরে আসি বসিলে কবি দেখি গীত গাইব, কবিতা লেখিব, সমুদ্র লহরি উঠিলে দার্শনিক তা ভিতরে নিমগ্ন হয়ে, কিন্তু সবু তো বিষাক্ত হয়ে আসুଛି মଣିষ শিশু পাই। হাজার হাজার টন যে প্লাস্টিক সমুদ্র ভিতরে মিশি যাଉଛି, পাহাড় ভাঙ্গি দিয়া যাଉଛି, পাহাড় ভাঙ্গি রত্ন নিয়া যাଉଛି, জঙ্গল কাটি দিয়া যাଉଛି, পশু পক্ষী মারি দিয়া যাଉଛି। এইভাবে গোটে